আধো ঘুমন্ত ক্লান্ত মুখের চারপাশে এলোমেলো চুল, নিঃশ্বাসের মতো নিঃশব্দ আদিগন্ত রাত্রির নির্জনতা। নির্মম হাতে সঁপেছ তোমাদের বীরত্ব, এঁকে বেঁকে চলে যাচ্ছে সাপ, আস্তিনে নেই, এঁকে বেঁকে ছুটে চলেছে পাপ। পাখি উড়বেই, হ্যাঁ হ্যাঁ, দেখবার চেহারাটা বানাতে হয় যে। এ কথা জানালাম বড় দেরিতে, সর্বনাশের পথে দুহাত আগলে দাঁড়াই, মনকে চোখ ভেবে অন্য মনস্ক হই। ফাঁকা কালো কালো দাগ ঢেকে দিচ্ছে সাদা, অসহায় শীর্ণ হাত দেয় হাত ছানি। থাকা না থাকা, বরং সাপের সামনে যাই, নিজেকে সরিয়ে রাখতে চাই। ওর বুড়ো জীবন পার শুধু ছবলটাই ছিল বাকি। গণতন্ত্র রক্ষার্থে কি সেজেছ বীর যোদ্ধা, সেজে চেহারার সাথে আত্মীয়তা পাতাতে না চেয়েও মাথা নিচু করিনি অভ্যর্থনা কক্ষে, বরং দরজা আগলে দাঁড়িয়ে বলে গেছি বারবার প্রতিবাদের ভাষায় এক হোক। ধূপ ধুলোয় আচার অনাচারে সাঁতরে যাওয়া অন্ধকারে হুটোপুটি তীব্র ক্রিবুদ্ধ লোভ, হিংস্র তাড়নায় চিহ্ন মুছতে দেখো খোলা তলপেট, কিংবা ঠোঁট চাটো নুন ঝাল মিশিয়ে কাটা ছাড়ানো মাছের মতো মধ্যরাতের হরর তাণ্ডব লীলা হৃৎপিণ্ডের হাওয়া টেনে নেয়। খোলা রেখেছিলে নিজস্ব গোপন প্রস্থান পথ। এত আয়োজন, মানুষ নামের অসংখ্য মানুষের দুর্বোধ্য বিশৃঙ্খলা ছিল শুধু আবার জন্য। সত্যি বলছি, আবার চোখ, বিশ্বাস, বোধ, চেতনাকে বুঝিয়েছি না না, দেখিনি কিছুই। আগমনী শেষ হলে আমিও নিঃশব্দে উঠে যাব পিছনের ঘরে। এ কথা জানতে না তোমরা। এ যেন শৈশবের সরস্বতী মূর্তিকে আলিঙ্গন করে বিসর্জন দিলে উপাসনা প্রহরের আগে মিছিলের পায়ে পায়ে তিলোত্তমা পথে পথে কিছু মুহূর্ত বেঁচে থাকবে সমাজের গায়ে।